ভেরি থেকে মাছগুলো ধরার পর চলে আসলাম মাছগুলোকে নিয়ে মার্কেটে। আমাদের মার্কেটে ঢোকার পর তোমরা দেখতেই পাবে যে কতজন আমাদের মাছগুলো নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকবে। এই দেখো বন্ধুরা, আমরা এখন মার্কেটে চলে এসেছি, মাছ বিক্রি করা শুরু হয়ে গেছে। আজকে আমাদের মার্কেটে বিরাট বড় বড় সাইজের মাছ উঠেছিল, যেমন এই দেখো 15 কেজি ওজনে পাঙাশ মাছ উঠেছিল। খুব একটা বেশি একটা দামে বিক্রি হয়নি ঠিকই, কিন্তু সাইজটা দেখো বন্ধুরা কত বড়। এছাড়া আমাদের আজকে মার্কেটে বড় বড় কাতল উঠেছে, গলদা চিংড়ি উঠেছে, আরও অনেক মাছ উঠেছিল বন্ধুরা।